যদি আমি বলি যে একটা লিপস্টিকের দামে তোমরা তিনখানা লিপস্টিক পেয়ে যাবে, যেগুলোর কিন্তু কোয়ালিটিও ভীষণ ভালো আর কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর। আর যারা যারা আমার মতো নিউড পিঙ্কিশ লাভার তাদের জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর এটার প্রাইসও খুব একটা বেশি না, আমি মিন্ত্রাতে অনেকটা ডিসকাউন্টে পেয়েছি। এটার প্রাইস ছিল 450 সামথিং, বাট এটা কিন্তু আমি মিন্ত্রাতে পেয়েছি আফটার ডিসকাউন্ট 290 এরকম। তো এই কালারগুলো কিন্তু ভীষণ ভালো ভালো, আমি তো কখনোই এক্সপেক্ট করিনি যে এটার টেক্সচারটা এত স্মুথ হবে। আর এটা কিন্তু টোটাল ম্যাট ফিনিশের মধ্যে আছে, আর কালারগুলোও কিন্তু খুবই সুন্দর। তাই আমি তোমাদের হাতেও কিন্তু অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, তোমরা নো ডাউট এটা কিনতে পারো। আমি তো এটাকে 10 on 10 দিতে চাই, আমার কালারগুলো কোয়ালিটি প্রাইস অনুযায়ী বেশ পছন্দ হয়েছে। তো আজকের জন্য এইটুকুনি, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। টাটা।